আমি গান গেয়ে তোমার বাবার হাতে টাকা তুলে দিলে তোমার বাবা ভাববে যে আমি কিছু করেছি। গোকুল, তুমি এরকম ভেবো না ওনার সম্পর্কে। উনি উনি কিন্তু কখনোই খাওয়া দাওয়া নিয়ে তোমাকে কোনো খোঁটা দেবেন না মা। আসলে আসলে উনি রেগে আছেন অন্য কারণে। তুই তো বুঝতে পারছিস কারণটা। ঠিক আছে, আমরা তো কথা বলছি, একটু বলিনি। আচ্ছা বেশ, সেই বরং ভালো মা। তোমরা দুজনে এখন কথা বলো কেমন? আমি ঘরে যাই। সকাল থেকে যা খাটনি গেল, আমারও আর শরীর দিচ্ছে না। তোমরা কথা বলো। কি গোকুল, তুমি আমায় হারিয়ে দেবে না তো? ঠিক আছে, আমি গান গাইব। গান গেয়ে টাকা রোজগার করে আমি তোমার বাবার হাতে তুলে দেবো। কবে গাইতে হবে? কাল। কালই? হ্যাঁ, কালই। গোকুল, আমি তোমার নাম দিয়ে দিয়েছি। এখন তুমি যদি না যাও তাহলে কিন্তু আমার মুখ ছোট হবে, আর কেউ তোমাকে কোনোদিন গান গাইতে বলবে না, টাকা রোজগারও হবে না। তুমি রাজি তো গোকুল, বলো? হ্যাঁ রাজি, কিন্তু আমার তো সব গান মনে পড়ে না, একটু একটু মনে পড়ে। তুমি দেখো, গান গাইতে শুরু করলেই আস্তে আস্তে তোমার পুরো গানটাই মনে পড়ে যাবে। আর যদি মনে না পড়ে? যদি মনে না পড়ে তাহলে আমরা চলে আসবো ওখান থেকে, কিছু হবে না, ওরা কিছু মাইন্ড করবে না। ওরা জানে তুমি অনেক কিছুই ভুলে গেছো। চলো, তোমার তো ঘুম পেয়েছে, চলো ঘুমোবে, চলো। একটা কথা, ডাক্তারবাবু কিন্তু তোমাকে একা শুতে বলেছেন। হ্যাঁ, সে তো আমি একাই শুই, কিন্তু তুমি তো আজ থেকে আমার বউ, তুমি আমার পাশে শোবে না? না না গোকুল, যতদিন না তোমার সবকিছু মনে পড়ছে ততদিন তুমি একাই শোবে, আমি তোমার পাশে শোবো না। আর হ্যাঁ, এই কথাটা তুমি কিন্তু কাউকে বলতে পারবে না, আমার মা, বাবা, কাউকে। কেন? পরে বলবো, আজ না। কিন্তু তুমি আমায় কথা দাও, তুমি বলবে না কাউকে? কথা দিচ্ছি, কাউকে বলবো না। কিন্তু মাঝরাতে যদি আমার জল তেষ্টা পায়? জল তো রাখাই থাকে তোমার রুমে, তুমি একাই খেয়ে নেবে, তাই তো করতে তুমি। আর যদি কোনো প্রয়োজন হয় আমি তোমার পাশের ঘরেই থাকবো, ভিতর থেকে একটা দরজা আছে, তুমি নক করবে, আমি চলে আসবো। চলো এবার ঘুমবে, চলো। ঠিক আছে, আমি ঘুমোতে গেলাম, আমার খুব ঘুম পাচ্ছে। একটা ভয়ঙ্কর খেলায় নেমেছি আমি, এই খেলায় আমাকে জিততেই হোক, যেমন করেই হোক জিততেই হবে আমাকে। ফুলঝুরি, এই ফুলঝুরি, দেখি কি করছো তুমি এটা এখানে? ফুলঝুরি, কেন কি করছি আমি? আমি কি কিছু ভুল করছি? ছাড়ো বৌমনি। কেন এরকম করছো তুমি? আমি এরকম করবো না তো কি করবো গো? আমার তো স্বামী নেই। আর দেখো না, দেখো এত সিঁদুর পরিয়েছো যে সিঁদুর ধুচ্ছে, সিঁদুর উঠছে, দেখো সিঁদুর রয়ে যাচ্ছে। ছাড়ো আমাকে। ফুলঝুরি, আমি কিন্তু বড় মাকে ডাকবো এবারে। যা ইচ্ছে করো। ফুলঝুরি, এরকম করো না। বড় মা, ও বড় মা, কি হয়েছে? এত আওয়াজ করো। দেখো ফুলঝুরি কিরকম করছে। আরে কি আরম্ভ করেছে দেখো। এই ফুলঝুরি, কি হচ্ছে? কি করছো তোমরা? ফুলঝুরি, তুই কিন্তু নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছিস। কেন সই করতে গেলি কাগজে? আমি তো সারা জীবন নিজের পায়ে নিজেই কুড়ুল মেরেছি গো। সারা জীবন ধরে তা করেছি। যা আমার নয় তা আমি আমার করতে চেয়েছি। লালন তো কোনোদিনও আমার ছিল না, বলো?
তাও আমি ওকে আমার করতে চেয়েছি। একবার একবার তুমি ওকে আমার কাছ থেকে নিয়ে নিলে, তাও আমার কাছে ফিরে এসেছিল। তো তিতির দিদি যা পেরেছে না, তুমি সেটা পারোনি গো, তুমি সেটা পারোনি। আজ তিতির দিদি লালনকে এতটাই আপন করে নিয়েছে যে লালন আমাকে ভুলে গেছে, চিনতে পর্যন্ত পারছে না। ও তো বলেছে, ও বলেছে যে ও তিতির দিদিকে বিয়ে করে সুখী হতে চায়। এর থেকে আর আনন্দের কি আছে বলো, এর থেকে আর আনন্দের কি আছে? এই সিঁদুর আমি রাখবো কার জন্য? সিঁদুর রাখার কোনো মানে নেই, কোনো মানে নেই। এই সিঁদুর রাখার আমি খবরদার বলছি। কেন খবরদার বলছো আমাকে? কিসের জন্য খবরদার বলছো? বেঁচে আছে ফুলঝুরি, এরকম তাতে কি হয়েছে? কি হয়েছে তাতে? ও তো আর আমার স্বামী নয় গো, ও এখন অন্য একজনের স্বামী। এই সিঁদুর আমি কেন পরবো বলো? কিসের জন্য পরবো? ফুলঝুরি শোন, ওই মেয়েটার সাথে সেরকম ভাবে তো বিয়ে হয়েছে কি? সিঁদুর পরিয়েছে কি? হ্যাঁ তাই তো, পড়ায়নি তো, ওর তো সিঁদুরে অ্যালার্জি, ও তো লিপস্টিক পরেছিল। আজ অ্যালার্জি আছে, কাল অ্যালার্জি কমে যাবে, তারপর দেখবে ঠিক সিঁদুর পড়বে। ওই সিঁদুরের নাম করে তো লিপস্টিক পরিয়েছে, একই ব্যাপার হলো, একই ব্যাপার হলো। সিঁদুর তো পরিয়েছে, আমার আর স্বামী নয় লালন, এখন অন্য একজনের স্বামী। সিঁদুর আমি রাখবো না, সিঁদুর উঠছে না, উঠছে না, দেখ রয়ে যাচ্ছে। তুমি কি করবো? আমি কি করবো? সিঁদুরটা উঠতে চাইছে না। এই ফুলঝুরি, বোকা নাকি তুই? স্টুপিড! উঠছে না মানে কি? ঠিকভাবে সাবান দিয়ে ধুলেই তো উঠে যাবে, তার জন্য মাথা ঢুকতে হবে নাকি? উঠছে না, উঠছে না। দেখো দেখো, ভালো করে দেখো, ভালো করে দেখো তোমরা, দেখো দাগ রয়ে গেছে। এই দেখো না, দেখো দাগ রয়ে গেছে, সিঁদুর উঠছে না। এই সিঁদুর আমাকে তুলতে হবে, যে করে হোক আমাকে সিঁদুর তুলতে হবে। তুমি বড় মাকে ডেকে নিয়ে আসো, তুমি সিঁদুরটা দেখো, আমি সিঁদুরটা বড় মা, এই সিঁদুর উঠছে না তো, এমন সিঁদুর পরিয়েছে, উঠছে না তো। আমি আমার মাথা ঢুকবো, আমার মাথা ঢুকবো, আমি ছাড়ো। সরি, কি করছো? ছাড়ো বলছি। ফুলঝুরি এদিকে এসো, এদিকে এসো, বসো, শান্ত হয়ে বসো। একদিন সব হিসেব বদলে যাবে ফুলঝুরি, এরকম করো না প্লিজ। কার হিসেব বদলাবে? কোন হিসেব বদলাবে? আমি কিছু জানতে চাই না গো বৌমনি। আমি সব হিসেবের বাইরে, সব হিসেবের বাইরে আমি। ফুলঝুরি দেখো, আমার কথাটা দেখো, আমার কথাটা একবার শোনো। দেখো আমি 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 কত কথা বলবো ভেবেছি তুমি জানো? আমি গাড়িতে আস্তে আস্তে ভেবেছি কত কথা বলবো। তুমি জানো আমি আমি একটা গানের অনুষ্ঠানে আমি নিজে থেকে তোমার নাম দিয়ে এসেছি ফুলঝুরি, সত্যি। আমি ভেবেছিলাম যে শোনো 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 আমার পুরো কথাটা শোনো। আমি ভেবেছিলাম যে যখন লালন তোমাকে চিনতে পারবে, তারপর যখন তোমরা একসঙ্গে বাড়ি ফিরে আসবে, তখন তোমাদের কথাটা বলবো, আর তারপর তোমরা একসঙ্গে গান গাইতে যাবে। কিন্তু মানুষ ভাবে এক আর হয় আর এক না। তো ঠিক আছে, আজকে লালন যখন নেই তখন তুমি একাই গান গাইতে যাবে। আমি তো বলছি তোমাকে, শুনতে পাচ্ছ না? আমি গান গাইবো না বৌমনি। অসম্ভব ফুলঝুরি, আমি কিছুতে এই কথাটা মানবো না। আমাদের তো ভালোবাসো তুমি, আমাদের ভালোবাসো তো? হ্যাঁ, আমাদের যদি তুমি এতটুকু ভালোবেসে থাকো, তখন আমরা এখন যেটা বলছি তুমি সেটাই করবে ফুলঝুরি। ধরে নাও যে আমি তোমাদের কাউকে ভালোবাসি না, একদম ভালোবাসি না আমি তোমাদের। তুমি আমাকে এই কথাটা বলছো, কিন্তু আমি জানি যখন বড়মা আসবে তুমি বড়মার কথাটা ফেলতে পারবে না। কেন বলো তো বৌমনি? কেন আমাকে সবার সামনে এভাবে লজ্জায় ফেলছো বলো তো? কিসের জন্য? এতে লজ্জার কি আছে ফুলঝুরি? এতে লজ্জার কিছু নেই। তুমি গান গাইতে পারো, তোমাকে গান গেয়ে নাম করতে হবে, এতে লজ্জার কি আছে? ফুলঝুরি দেখো, আমার কথাটা বোঝো। জীবনে সব জায়গায় হারতে নেই, সব জায়গায় হেরে ঘরে বসে থাকলে হবে না ফুলঝুরি। তোমার ক্ষমতা আছে, তুমি সেটাকে কাজে লাগাও। গান তোমার ক্ষমতা ফুলঝুরি। কি করবে তুমি এরকম করে? কি করবে? লালন তোমার দুঃখ বুঝবে? ও বোঝার মতো কোনো অবস্থায় আছে? তোমার দুঃখের নিরাময়ের উপায় তোমাকেই বের করতে হবে ফুলঝুরি। আর তুমি কি অপরাধ করেছো যে তুমি এরকম করছো? তুমি এখানে ঘরে করেছি আমি তো অপরাধ করেছি। কত গর্ব করতাম বলো তো যে লালন আমাকে কত ভালোবাসে, আমার স্বামী আমাকে কত ভালোবাসে। কিন্তু দেখো এখন আর আমাকে চিনতেই পারে না, ভালোবাসে না, কিছুই না। আমার অপরাধ তো সবটাই আমার যুক্তি অপরাধ। দিয়ে কথা বলো, যুক্তি দিয়ে কথা বলো ফুলঝুরি। লালন অসুস্থ।